সেদিন যে গেছিলাম টিকিট না পাওয়ায় মন খারাপ করে যে চলে এসেছিলাম, আজকে মনে জোর নিয়ে আমরা আবার গেছিলাম টিকিট কাটতে। সব ফর্ম ফিল আপ করে দিয়ে তারপর আমরা চলে আসলাম ব্রেকফাস্ট খেতে। তো এখানে আমরা আগের দিন কফি খেয়েছিলাম, তো আজ ভাবলাম চাটা ট্রাই করা যায়, কারণ চায়ের এত ভালো গন্ধ বেরিয়েছিল। আর সত্যি বলছি আমি অনেক চা লাভার, আমার চা খেতে দারুণ লাগে। আর তারপর ভাবলাম যদি টিকিট হয় তো বেরিয়ে যাব, তো একটু সাউথ ইন্ডিয়ান ডিশ নিই। তো আমরা একটা মশলা ধোসা নিলাম আর আমার পছন্দের পুরি। খাওয়া দাওয়া করে দেখো তো আমাদের দাদা এসে বললো তোমাদের টিকিটটা কনফার্ম হয়ে গেছে। তারপর খুশি খুশি মন নিয়ে আমরা হোস্টেল ফিরে যাই। হোস্টেলে ফিরে গিয়ে যত সম্ভব তাড়াতাড়ি ব্যাগগুলো গুছিয়ে নিই। আর দেয়ালে টানানো ছবিগুলো দেখে একটু খারাপ লাগছিল, যে এগুলো কত সুন্দর করে আমি যত্ন করে টানিয়েছিলাম। তারপর রাতে ডিনারে চলে আসি, যেখানে ছিল স্যালাড, চিকেন, পাঁপড়, চাটনি। আমি খাই। তোমরা ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করো।